জাহাজটা মুহূর্তের মধ্যেই উড়ে যেতে পারত। লোকটা সেটা বুঝতেই পারেনি। হঠাৎ ডেকের কাঠে ছোট একটা ফাঁক তৈরি হয়। সে সঙ্গে সঙ্গে পা দিয়ে চেপে ধরে পরিস্থিতি সামলায়। ঠিক তখনই চারপাশে অস্বাভাবিক নড়াচড়া শুরু হয়। বুঝতে আর সময় লাগে না, এটা নিরাপদ জায়গা নয়। পরিস্থিতি সামলাতে পুরো ক্রু মুহূর্তের মধ্যেই নিজেদের রূপ বদলে ফেলে। সবাই সাধারণ মৎস্যজীবীর মতো আচরণ করতে শুরু করে। ইভান টোপের জন্য একটি কেঁচো তোলে। হাত ফসকে সেটা গিয়ে পড়ে ক্যাপ্টেনের টুপিতে। দূর থেকে দেখে ক্যাপ্টেন ধরে নেয় লোকটা অভিজ্ঞ। সে আর সন্দেহ করে না, এগিয়ে যায়। এরপর তার নজর পড়ে মিয়ার দিকে। মিয়া হাতে থাকা জিনিসটা হঠাৎ ফেলে দেয়। পরিস্থিতি সামলাতে সে সঙ্গে সঙ্গে সেটাকে দূরবীনের মতো ধরে নেয়। অদ্ভুত লাগলেও ক্যাপ্টেনের প্রশ্ন তোলে না। সে নৌকায় ফিরে যায় এবং চলে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু শেষ মুহূর্তে পেছনে তাকিয়ে দেখে মিয়া ঢুকছে মহিলাদের জন্য নির্দিষ্ট জায়গায়। এই এক মুহূর্তেই ক্যাপ্টেন সব বুঝে ফেলে। পরিস্থিতি বদলে যায়। চারপাশে বিশৃঙ্খলা শুরু হয়। দুই পক্ষই দ্রুত নিজেদের জায়গা নেয়। হঠাৎ একটি প্রচন্ড শব্দ সবকিছু থামিয়ে দেয়। ধাক্কায় কোল সামনের দিকে ছিটকে পড়ে। কিছুক্ষণ চারপাশ নিস্তব্ধ থাকে। এই সুযোগেই তারা এলাকা ছেড়ে সরে যায়। এরপর তারা পৌঁছে শত্রুদের মূল ঘাঁটির কাছে। কোল ধৈর্য ধরে কাঁটাতারের একপাশে ছোট একটি পথ তৈরি করে। হালকা চাপেই পথ খুলে যায়। একজন সঙ্গী সামনে এগিয়ে দরজায় নরমভাবে ইশারা করে। ভেতর থেকে কেউ বেরোতেই ইভান দ্রুত তাকে ভেতরে ঠেলে দেয়।